এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল স্পাইসি টগারি ইটিং শোয়ে তোমাদের আরও একটা ভিডিওতে ওয়েলকাম জানাচ্ছি। তো দেখো আজকে মেনুতে কী কী আছে। এখানে আছে নিয়ারি ভর্তা আর এখানে আছে চিকেন কষা। আর আজকে মেনুটা একদম সিম্পল, এটা হচ্ছে রাতের ডিনার। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। তো সম্পূর্ণ রান্নাটা আমার হাতেই। তো চলো খেয়ে বলি কেমন হয়েছে। আর নিয়ারি মাছটা দেখে কিন্তু প্রচণ্ড লোভ চলে আসছে, কারণ নিয়ারি মাছটা একদম ফ্রেশ ছিল আর লাল লাল ছিল যখন কিনেছিলাম। আর টাটকা ছিল বলেই কিনেছি, নাহলে কিনতাম না, কারণ অলরেডি আগের দিন চিকেনটা এনেছিল রান্না করবো বলে। তো কিনতে হলো, যাই হোক চলো, এটা টেস্টি হওয়ারই কথা, কারণ একদম টাটকা মাছ। চলো খাওয়া শুরু করে যাক। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে এইটা হচ্ছে গাছের লঙ্কা, ঠিক আছে? তো চলো খাওয়া শুরু করা যাক। অনেকে কিন্তু নিয়ারি মাছের কাঁটা ফেলে আর কি, মানে খুব ভালোভাবে রান্না করে তেল কম দিয়ে, কিন্তু আমি যেটা করেছি আজকে ওটা মানে কাঁটা আছে, কাঁটা সমেতই করেছি, কাঁটা বাদ দিয়ে কিছু করিনি আর গোটাও করিনি। এটা নিয়ারি মাছের ভর্তাই বলতে পারো। ভালো হয়েছে টেস্ট। এই যে তোমরা যা যা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। কমেন্টের আশায় বসে থাকবো আমি। লোটে মাছ ওটা আর কিছু চায় না, পুরো একতলা ভাতই খাওয়া যায়। সত্যি শুটকি মাছটা খুব সুন্দর হয়েছে।
তো এবার আমি মাংস নিলাম, নিয়ারি মাছতে খাওয়া হয়ে গেছে। মাংসের একদম মানে মেন হচ্ছে এই আলুটাই ভালো লাগে খুব। আবার মাংসতে বড় আলু না হলে ভালো লাগে না, বড় আলু হলে ব্যাস। মারাত্মক ঝাল লঙ্কাটা। উফ, কি বলবো, এত সুন্দর হয়েছে চিকেনটা, মনে করছে আরো এক থালা ভারী ভাত খেয়ে এক হাঁড়ি। গাছ থেকে ছিঁড়ে এনেছে একদম টাটকা লঙ্কা। তো বন্ধুরা,
আজকের মতন এখানেই। তো অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। এই বোনটাকে সাপোর্ট করো তোমরা। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।